হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সবাইকে। আমি মধুরিমা আপনাদের সাথে আজকে নিয়ে চলে এসেছি কলকাতার একটি মনোরম বিকেল। দেখুন তো এই সানসেটটা কি মিষ্টি রোদে ভরে গেছে চারদিকটা। আর এই যে বার্ডস আই ভিউতে আমাদের সকলের চেনা কলকাতার হুগলি নদী আর হাওড়া ব্রিজ। কলকাতা এখন রোজই প্রায় বিকেলের দিকে বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা ক্লিয়ার থাকলে আরও পিছন থেকে সেকেন্ড হুগলি ব্রিজটাও পরিষ্কার দেখা যেত জানেন। আজকে সারাদিন কম্পিউটারের দিকে তাকিয়েই কেটে গেছে, তাই বারান্দায় এই সানসেটটা দেখে সব বন্ধ করে চলে এসেছি। আর কাজে মন বসবে না। আর আজ বেশ সুন্দর হাওয়াও দিচ্ছে, একদম সামনের গঙ্গার হাওয়া যাকে বলে। তাই ভাবলাম এই সুযোগটা মিস করা একদম যাবে না, একটু সাঁতার কেটে আসি। এই যে চলে এসেছি, হাওয়ার তেজটা দেখুন জাস্ট। আবার মনে হয় রাতে বৃষ্টি হবে জানেন। দাঁড়ান, ক্যামেরাটা একটু সেফলি রাখি এখানটা। আর এই যে দুটিতে খুব মজা পেয়েছে ক্যামেরাটা দেখে। আমায় অমনি জিজ্ঞেস করে নিল ওদের দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ বলতেই ব্যাস দুষ্টুমি শুরু। ওই দেখুন এখনো সরেনি, সাঁতার জানে না দুটিতে, তাও পুলে গরমকালে নেমে খেলে বেড়াবে। পুলের এই দিকটা যদিও খুব গভীর নয়, তাই ওদের জন্য বেশ সেফই। মাঝে মাঝে মনে হয় ওদের বয়সটাই বেশ ছিল। এরকম আলগা মেজাজে জীবন কাটানোর তৃপ্তি আর কিছুতে নেই বলুন। যাই হোক, সাঁতার টাতার কেটে পেটে একদম খিদে কিল মারতে দেখে চটপট রেডি করে খেলাম একটা এগ র্যাপ। আপনাদের সাথে এটা রেসিপি পরে কোনো একদিন শেয়ার করব। তাহলে আজকের মতো টাটা, ব্লগটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।